এবারে ভাইস্তে নাকি? বারে চাচা আমি বসেন। এবারে ভাইস্তে তাহলে বসলেন। ভাইস্তে কথা হলো কি, আজকে একটা আমি স্বপ্ন দেখছি বুঝলে। তুমি পড়ছো পয়খানার স্ল্যাবের মধ্যে, আর আমি পড়ছি হলো মধুর ডিব্বের মধ্যে। চাচা তো আমাক পেছাত ফালালো, চাচাক ঠকানি লাগবি। চাচা তারপরে কি হলো? তুমি যখন গুয়ের ডাব্বার মধ্যে পড়লে বুঝলে, তখন আমার একটা ঝাঁপ করেছে এতন দেখছি বুঝলে, আর আমার ঘুম ধরলো না। চাচা এই পরে স্বপ্ন আমি দেখছি। একাতে আবার তুইও স্বপ্ন দেখছো আজকে? চাচা আমি স্বপ্ন দেখি হ্যাঁ তুমি তো মধুর ডেস্কের মধ্যে উঠছো, বা আমি উঠছি পায়খানার স্ল্যাবের মধ্যে থেকে। হ্যাঁ তুমি আমার গাও চাটিচ্ছ, আমি তোমার গাও চাটিচ্ছি। ভাইস্তে আচ্ছা কারবার করলো বারে, আমার গাছ আনন্দে ভাইস্তে নিল, আর সবন কোনো দেখের পায়নি, তাড়াতাড়ি সবরই ভাইস্তে দেখলো।